পাহাড় ঘেরা সবুজ গ্রাম। সেই গ্রামের পাশ দিয়ে দিন রাত শোনা যায় এক মিষ্টি গানের সুর। আকাশ আর বৃষ্টি নামের দুই বন্ধু একদিন সেই গান শোনে আর ভাবে, ঝর্ণা ঝর্ণা তুমি কোথা থেকে আসো, গানে গানে বয়ে যাও, সবার মনে ভালোবাসা দাও। একদিন তারা ঠিক করলো এই গানের উৎস খুঁজে বের করবে। যেই ভাবা সেই কাজ। দুজন মিলে রওনা দিল পাহাড়ের দিকে, যেখান থেকে সুরটা ভেসে আসে। তাদের ছোট ছোট পায়ে শুরু হলো এক নতুন অভিযান। উঁচু নিচু পাহাড়ি পথ। পথে তাদের দেখা হলো রঙিন প্রজাপতির সাথে, দেখা হলো নাম না জানা হাজারো ফুলের সাথে। বাতাসে শোঁ শোঁ শব্দ আর পাখির কিচিরমিচির, সবকিছু মিলে যেন ঝর্ণার গানের সুরকে আরও মধুর করে তুলছে। আকাশ খুব সাহসী, সে সামনে থেকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। ঝর্ণার গানের সুরটা এখন আরও স্পষ্ট, আরও জোরালো। আকাশ হাত তুলে বৃষ্টিকে বলল, ওই শোনো, আমরা মনে হয় খুব কাছে চলে এসেছি। অবশেষে তারা দোল। তাদের চোখের সামনে বিশাল এক পাহাড়ের গা বেয়ে নেমে আসছে ঝকঝকে জলের ধারা। কি তার গর্জন, কি তার রূপ! সূর্যের আলো পড়ে সেই জল রূপোর মতো চিকচিক করছে। এ তো শুধু ঝর্ণা নয়, যেন এক জলজান্ত স্বপ্ন। ঝর্ণার ঠান্ডা জলের কণাগুলো যখন তাদের মুখে এসে লাগলো, তাদের সব ক্লান্তি দূর হয়ে গেল। তারা বুঝতে পারল ঝর্ণার গান হলো এই জলপতনেরই শব্দ, আর তার ভালোবাসা হলো এই শীতল পবিত্র জল। আকাশ জলে নেমে পা ভিজিয়ে আনন্দে চিৎকার করে উঠল। তার দেখাদেখি বৃষ্টিও যোগ দিল। দুজনের হাসির শব্দে আর ঝর্ণার গানে পুরো পাহাড়ি বনটা যেন মুখরিত হয়ে উঠল। খেলতে খেলতে তারা একসময় ক্লান্ত হয়ে একটা পাথরের ওপর বসল। তারা দেখল ঝর্ণার জল থেকেই তৈরি হয়েছে ছোট্ট এক নদী, যা তাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে। এই জলেই গ্রামের সবার জীবন চলে, চাষাবাদ হয়। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, পাখিরা বাসায় ফিরছে। আকাশ আর বৃষ্টিরও এবার ঘরে ফেরার পালা। তারা ঝর্ণাকে বিদায় জানিয়ে বলল, তোমার গান আর ভালোবাসা আমরা মনে নিয়ে গেলাম, আবার আসব। ঘরে ফিরেও তাদের কানে বাজছিল ঝর্ণার সেই গান। তারা এখন জানে ঝর্ণা কোথা থেকে আসে। সে আসে পাহাড়ের বুক চিরে, প্রকৃতিকে ভালোবেসে, সবার জন্য জীবনের গান শোনাতে। সেই ভালোবাসা তারা সবার মাঝে বিলিয়ে দেবে।